What's up guys, it's Mr. Triple and welcome to my channel guys. আজকে আমরা করতে আছি আনলিমিটেড এমো হ্যাক, মানে কোনো রকমের এমো আমরা নিবই না, তারপরও একই গান দিয়ে আমরা খেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ গাইস। আমাদের গেমের ভিতরে হাইপার ক্রিয়েট নামে নতুন একটা ম্যাশিং এসেছে এবং এই ম্যাশিং এর ভিতরে এমন কিছু গান পাওয়া যায় ইনফিনিট এমো এর, যেই গানগুলোতে কোনো রকমের এমো লাগেই না এবং ওই গানগুলোতে এমো ছাড়াই আনলিমিটেড এমো পাওয়া যায়, মানে কোনো রকমের এমো নেয়া ছাড়াই ওই গানগুলো আমরা ব্যবহার করতে পারবো। এবং আজকে আমরা ওই গানগুলোর ওই চ্যালেঞ্জ করতে আছি, তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম লেটস স্টার্ট আওয়ার টুডেজ ভিডিও। আরো একটা